এখন তো আমরা শহরে বসবাস করার কারণে আমরা গ্রাম সম্পর্কে বা গ্রাম যে আমাদের জন্য একটা মায়াময় স্থান, এটা আমরা অনেকে সেটা উপলব্ধি করতে পারি। তো আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, সেই হিসেবে আমার সর্ব অবস্থায়, অর্থাৎ আমার মৃত্যু পর্যন্ত গ্রাম আমাকে টানবে স্বাভাবিক। আবার যখন শহরে বড় হয়েছে তাদের শহর টানবে, তাই না? তো আমি গ্রামের মানুষ, গ্রামের ছেলে। তো সেই স্মৃতি থেকে লেখা। আমি কোনো এক সময় মানে খুব বেশি আমার মায়ের স্মৃতি কাতর হওয়ার কারণে আমি গ্রামে যাচ্ছিলাম, তখনই ট্রেনে বসে বসে কবিতাটা লেখা। তো আমি পড়তে যাচ্ছি কবিতার নাম শিকড়ের টান। শিকড়ের টানে ছুটে যাই গ্রাম পানে, যেথায় গৃহকোণে বিরোহী জননী নিয়ত প্রহর বলে। কখন হবে দেখা বাছা ধনের শনে, প্রশান্তি নামবে তাঁর হৃদয়ে গভীর, মধুময় মা ডাকতে শুনে। শিকড়ের টানে ছুটে যাই গ্রাম পানে, যেথায় শক্ত খলসের আড়ালে কোমল বাবাটি রয়েছে। বাবা কিন্তু বেলের মতো, বেল চিনি আমরা, বাবা হলে বেলের মতো, উপরটা খুব শক্ত, ভেতরটা একেবারে নরম শ্বাসের মতো। শিকড়ের টানে ছুটে যায় গ্রাম পানে, যেথায় শক্ত খলসের আড়ালে কোমল বাবাটি রয়েছে লুকিয়ে। অস্থির চিত্তে কর্ণপর সদা উন্মুক্ত থাকে, কখন দেউরির ওপার হতে খোকার পদযুগলের শব্দ ভেসে আসে। শিকড়ের টানে ছুটে যায় গ্রাম পানে, যেথায় ভাই বোন আত্মীয় পরিজনে স্মৃতিচারণ করে ক্ষণে ক্ষণে, দেখিবা মাত্র ছুটে আসে মোর পানে, ঝরায় মধুর আলিঙ্গন। শিকড়ের টানে ছুটে যায় গ্রাম পানে, যেথায় মেঠো পথ ধরে শৈশবের সহপাঠী সকলে দীর্ঘ উচ্ছ্বাসে ছুটিতাম মক্তব ও বিদ্যালয় অভিমুখে। শিকড়ের টানে ছুটে যায় গ্রাম পানে, যেথায় পরন্ত বিকেলে খেলার সাথীরা মিলে সর্ষে ক্ষেতের আইল ধরে ছুটে চলা দূর ভুবনে, কিংবা পর ক্ষেতে গোল্লা ছোট দরিয়া বান্দা, কিংবা ডাঙ্গুলিতে হারিয়ে যেত সকল দস্যি ছেলে। ছুটে যায় গ্রাম পানে, যেথায় চাঁদিনী রাতে গোল হয়ে উঠোনাতে আনন্দ বেদনার শিহরণ জাগত মনে, কিচ্ছাওয়ালার নিপুণ বাক্যবাণী। আহ, শিকড়ের টানে তাই তো ছুটে যায় গ্রাম। তো এই ছিল ছোট্ট একটি কবিতা, শিকড়ের টান। যাদের জন্ম যেখানে হয় তার সেখানে কি থাকে? টান থাকে, তাই না? তো সকলকে ধন্যবাদ এই নগণ্যের কবিতাটি ধৈর্য সহকারে শোনার জন্য।